আমরা আজকে ব্র্যান্ড বাজার BD.com থেকে একটি জেনারেটর রিভিউ দেখাবো। এটি হোন্ডা জেনারেটরের সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে ভালো মানের একটি জেনারেটর, যার মডেল নাম্বার হলো 650 বলে সবাই চিনে। এবং ইঞ্জিন টাইপ যে ফুয়েল ইঞ্জিন ফুয়েল টাইপ হবে কিন্তু পেট্রোল অথবা অকটেন। 100% মেড ইন জাপান, টেকনোলজি হবে জাপান। ব্র্যান্ড বাজার BD.com আপনাকে 3 থেকে 6 মাসে 0% EMI-তে নিতে পারবেন। সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, EBL, সাউথ ইস্ট ব্যাংক এবং আরও কিছু ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। এবং বেস্ট কোয়ালিটির এই হোন্ডা জেনারেটরটি নেওয়ার জন্য আমাদেরকে ফোন করুন 01618028590 অথবা আমাদের ডিসপ্লে সেন্টারে ভিজিট করতে পারেন। হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রাফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের 2য় তলাতে ব্র্যান্ড বাজারের ডিসপ্লে সেন্টার রয়েছে। এখান থেকে এসে দেখে নিতে পারবেন। তবে মনে রাখবেন, এই হোন্ডা জেনারেটরগুলো 100% মেড ইন জাপান হয় এবং টেকনোলজি হবে জাপান। আপনি খুবই লাইট আপনার সাউন্ড হবে, সাথে কিন্তু আপনি পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। তবে আমরা যে বিষয়টি আপনাকে নিশ্চিত করতে পারি, আপনি যদি এটার অ্যাকচুয়াল যে রেটেড আউটপুট আছে 5 কিলোওয়াট এবং এটি যদি আপনি চালান, তাহলে কিন্তু এই এসিটি এই জেনারেটরটি মিনিমাম খুব কমও হয় তা হলো 10 থেকে 15 বছর আপনাকে লাইফ টাইম দেবে। যে কোনো চাইনিজ জেনারেটর থেকে ডবল লাইফ টাইম পাবেন এবং হ্যারাসমেন্টহীন একটি জেনারেটর হবে। যদিও আপনি প্রাইস বিবেচনা করবেন, প্রাইস বিবেচনায় অবশ্যই চাইনিজ জেনারেটর থেকে ডবল দাম হবে, এটি নিশ্চিত। কিন্তু আপনি পাচ্ছেন ডবল লাইফ টাইম প্লাস হ্যারাসমেন্টহীন একটি জিনিস। এর সাথে AVR দেওয়া আছে। অটো AVR এর কাজ হচ্ছে কি ভোল্টেজে ফ্ল্যাকচুয়েশন প্রতিরোধ করা। এটি কনস্ট্যান্ট লেভেলই আপনাকে 5000 ওয়াট আউটপুট দিতে পারবে। 100% মেড ইন জাপান হওয়াতে এর টেকনোলজিক্যালি খুবই সাউন্ড একটি প্রোডাক্ট। আমরা ব্র্যান্ড বাজারের ওয়েবসাইটে দেখব তারা আসলে কতটুকু দেখাচ্ছে। আমরা এখন আছি ব্র্যান্ড বাজার BD.com এর ওয়েবসাইটে। সেখানে হোন্ডা জেনারেটর প্রাইস ইন বাংলাদেশ প্রথমেই দেওয়া আছে। EG6500CXX পোর্টেবল জেনারেটর অ্যাপ্রক্সিমেট প্রাইস দেওয়া আছে, প্রাইস কিন্তু কোনো স্ট্যান্ড না, কমতে বাড়তে পারে। সাথে কিন্তু পরিষ্কার দেওয়া আছে ক্রেডিট কার্ড কাস্টমারের সর্বোচ্চ 6 মাস পর্যন্ত 0% EMI পাবেন বিভিন্ন ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ওয়ারেন্টি। ঢাকার মধ্যে কিন্তু ইনসাইড ঢাকা সিটি আপনি কিন্তু 8 ঘন্টায় ডেলিভারি পাবেন। পেমেন্ট মোড হবে ক্যাশ বিকাশ এগুলা। ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে আপনি কিন্তু ডেলিভারি নিতে পারবেন এবং 0% EMI হতে আপনি সহজে ছোটো ছোটো অফিসগুলো কিন্তু এই ধরনের জেনারেটর কিনতে পারে। এবং এর ফুয়েল হবে কিন্তু অকটেন। এবং যারা জেনারেটর লেভেল যারা চিনেন তারা কিন্তু সহজেই, কালার হবে রেড, 4 স্ট্রোক ইঞ্জিন হবে, 24 লিটার ফুয়েল ট্যাঙ্ক হবে, ফুয়েল টাইপ হবে পেট্রোল অথবা অকটেন। আপনার এখানে মডেল নাম্বার দেওয়া আগেই বলেছি, EG6500CX পোর্টেবল 5.5, রানিং আউটপুট, রেটেড আউটপুট কিন্তু 5 ওয়াট, রিকয়েল এবং ইলেকট্রিক। এইখানে একটা ব্যাপার রয়েছে যে এখানে বোথ মেথড রয়েছে। যদি আপনি কখনো জেনারেটরটি নিয়ে যদি গভীর জঙ্গলে চলে যান, সেখানে কিন্তু আপনি কোনো রিচার্জ করার সিস্টেম পাবেন না। কোনো কারণে ব্যাটারি নষ্ট হয়ে গেলে আপনার রিকয়েলটি কাজ নাও করতে, ইলেকট্রিক স্টার্টারটা কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রিকয়েল টান দিয়ে স্টার্ট করতে হবে। সেই সিস্টেমও সেখানে রয়েছে। এবং এখানে আপনার সর্বোচ্চ প্রোটেক্টর, ভোল্টেজ প্রোটেক্টর রয়েছে 230 ভোল্ট এবং ইলেকট্রিক স্টার্টার এবং আপনার ম্যানুয়াল স্টার্টার সবই রয়েছে। যদি আপনি অটো ইনস্টলেশন করতে চান, ইন্ডাস্ট্রিয়াল জেনারেটরের মতো যে বিদ্যুৎ চলে গেলে অটো স্টার্ট করবে, বিদ্যুৎ চলে আসলে অটো বন্ধ হয়ে যাবে, তাহলে অবশ্যই আপনাকে ATS দিয়ে করতে হবে। সেক্ষেত্রে ঢাকার মধ্যে খরচ হতে পারে 35,000 টাকা, 30 থেকে 35,000 টাকার মধ্যে। ঢাকার বাইরে 35 থেকে 40,000 টাকার মতো খরচ হতে পারে যদি অটো ইনস্টলেশন করতে চান। আর যদি মনে করেন না আমি ম্যানুয়াল ইনস্টলেশন করব, ঢাকার মধ্যে 10,000 টাকা লাগতে পারে, ঢাকার বাইরে 12,000 টাকা লাগতে পারে। ইনস্টলেশনের প্রক্রিয়ায় আপনাকে হয়তোবা যে জিনিসগুলো দেবে, চেঞ্জ ওভার প্লাস 20 ফিট ওয়্যার দেবে, এর বাড়তি লাগলে আপনাকে খরচ করতে হবে। আমরা দেখাচ্ছিলাম হোন্ডা জেনারেটর 5.5 কিলোওয়াটের
5.5 কিলোওয়াটের একটি হোন্ডা জেনারেটর, যেটি মডেল নাম্বার EG6500। এই হোন্ডা জেনারেটরটির ওয়েট হবে কিন্তু 84 কেজি। আমরা একটু মূল ভিডিওতে যাব, সেখানে আসলে আর কতটুকু অংশ আমরা দেখাতে চাই। বাংলাদেশে ব্র্যান্ড বাজার কিন্তু দিচ্ছে আপনাকে সবচেয়ে ভালো মানের সুবিধা, সেটা হল পেমেন্ট মেথড, যেটা আপনি পাচ্ছেন 3 থেকে 6 মাসের 0% EMI। এবং বেস্ট কোয়ালিটির এই হোন্ডা জেনারেটর নেওয়ার জন্য আমাদের শপে আসুন। আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে, ডক্টর রাফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলে 2য় তলাতে এসে দেখে নিতে পারবেন, আর অনলাইনে অর্ডার করতে পারেন। এবং খুবই চমৎকার, সাথে কিন্তু আপনার উপরে একটি ফ্রেম রয়েছে, যার মাধ্যমে সহজে আপনি এদিক সেদিক করতে পারবেন এই হোন্ডা জেনারেটর।